বুঝতে পারবেন। এই যে বড় বড় ডিমের বড়া, মাছের ঝোল খান, বড় বড় রুই কাটা বড়া হলো লালি চিংড়ি, 70 টাকা পোয়া। দারুন মাছ। মাছটা দেখেন কি বলবেন? বড় বড় মাছ কাটা, দারুন মাছ আছে। শুধু লালি চিংড়ি। এই যে বড় বড় রুই কাটা বড়া হলো আছে, ডিমের বড়, মাছের ঝোল খান আছে দাদা। হেভি মাছ, দারুন মাছ দাদা, হেভি মাছ সব চলবে দাদা। এখন অনলাইন ব্যবসা চলছে, অনলাইন ব্যবসা সব ঠিক আছে, চালাও। যারা বড় বড় মাছ খান, শুধু এমনি খান, গ্লাস খান, বড় কাতল। এই যে এইদিকে নাই কোনো ভ্যান তো। এই যে ডিমের বড়, মাছের ঝোল, বড় মিল্কের সিলভার হবে। এই যে বড় সিলভার খান। কয়টা আছে চিংড়ি খান, ভাটা খান, ডিম খান। ভাই চলে এসছো, আমাদেরও ছবি চলে এসছে নাকি? সব ভাইরালে চলে এসছে দেওয়া আছে। চারশো খরচা আছে নেবে নাকি? এটা কত রে? কাতল নেন, রুই নেন, কাতল নেন, কাটা হবে। বাসা এই যে ওটা না কত দিলিস? বড় ঘাট লাগা দিছে এই যে
ইলিশ হবে বড় বড় ইলিশ হবে ঠিক আছে বলেন কাটা দেবো 50 টাকা 60 টাকা রোল চল্লিশ আপনি হাত দিয়ে চিংড়ি দিকে বাংলা